হ্যালো ফ্রেন্ডস, আবার নতুন একটি রেল জার্নি নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম। ঠিক আছে, তো আমি এখন রয়েছি বামুনহাট রেলওয়ে স্টেশনে। ঠিক আছে, তো তোমরা ইন্ট্রোতে দেখে নিয়েছো, তো তোমাদেরকে বলেছি আমি বামুনহাট যাচ্ছি। ঠিক আছে, তো এই যে বামুনহাট রেলওয়ে স্টেশন থেকে আমি কুচবিহার পর্যন্ত রেল জার্নি করব। ঠিক আছে, এটা একটা পার্ট 1-এ রাখবো এবং পার্ট 2-তে কুচবিহার থেকে আলিপুরদুয়ার জংশন অবধি রেল জার্নিটা করব। ঠিক আছে, তো সেটা মাঝে অন্য ভিডিও আসতে পারে। ঠিক আছে, তো আমি যেহেতু আমার চ্যানেলে নানান ধরনের ভিডিও ছেড়ে থাকি, তো আজকে যে রেল জার্নিটা করতে যাচ্ছি এটা হলো বিকালের ট্রেনটি। তো এটা হলো 05466 বামুনহাট আলিপুরদুয়ার জংশন লোকাল যে ট্রেনটি, তো সেটি আজ মানে সেটাতে করে আমি যাচ্ছি। আর যেসব হলগুলো রয়েছে, যেমন বামুনহাট থেকে শুরু করে কুচবিহার অবধি আবুদরা হল, নিউ গীতালদহ, ফলিমারি, দিনাটা কলেজ হোল্ড, ভ্যাটাগুড়ি, দেওয়ানহাট, তারপরে কুচবিহার রেলওয়ে স্টেশনটি পড়বে। ঠিক আছে, তো যে আমার সাথে সাথে তোমরা জার্নি করো এবং জার্নিটাকে এনজয় করো। ঠিক আছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। রেল জার্নি ভিডিও কিন্তু আমি আনবো। যেহেতু রেলের এই বিষয়টি আমারও খুব ভালো লাগে। ঠিক আছে, আমিও চাই যে রেলের নানান ধরনের ভিডিও আনতে, রেল জার্নি করতে, কিন্তু হয়ে ওঠে না। ঠিক আছে, সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমি দুঃখিত। ঠিক আছে, তো এখন তোমাদেরকে দেখাবো। মাত্র আমি বামুনহাট রেল স্টেশনে এসে পৌঁছালাম কুচবিহার থেকে। যেহেতু বামুনহাট থেকে আমি রেল জার্নিটা করতে যাচ্ছি, যেহেতু বামুনহাট থেকে কুচবিহার অবধি আমি রেল জার্নি করিনি, কুচবিহার থেকে করেছি বামুনহাট অবধি, কিন্তু বামুনহাট থেকে করিনি। ঠিক আছে, তো এখনই যে ইঞ্জিনটিকে এখন খুলে আবার পিছনে কানেক্ট করা হবে, কাপলিং করা হবে যেটাকে বলা হয়। তো সেটা তোমাদেরকে দেখিয়ে তারপর তোমার এই রেল জার্নিটি আমি শুরু করছি। ঠিক আছে, তো তোমরা ভিডিওতে থাকো। তোমাদেরকে দেখালাম যে ইঞ্জিনটি বগি থেকে কানেক্ট করছে, এখন আবার যাচ্ছে ওখানে কাপলিং হতে, কানেক্ট করতে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখালাম। লোকাল ট্রেনের কদর কেউ বোঝে না। তো লোকাল ট্রেনও মানুষ জার্নি করে, এক্সপ্রেস সুপারফাস্ট ট্রেনেও মানুষই জার্নি করে। তো এই ট্রেনগুলি অন্তত তো পরিষ্কার রাখা উচিত, তাই না? এত নোংরা। আরে বামুনহাট অবধি ট্রেনটি লাস্ট অফিস, এখানে তো অন্তত পরিষ্কারের ব্যবস্থা তো রাখা উচিত, যাতে এখান থেকে নতুন নিউ প্যাসেঞ্জার জার্নি করছে আবার। তো তোমাদেরকে দেখাচ্ছি কামরাগুলোর অবস্থা দেখাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে কামরাগুলো দেখো, তোমরা তোমাকে দেখাচ্ছি, একদম নোংরা, ধুলো। এদিকটাতে কি বোঝা যাচ্ছে না, পুরো নোংরা, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে নিচগুলো দেখাচ্ছি, দেখো একদম ধুলো, যাদের খেয়েছে একদম নোংরা। একদম বাজে পরিস্থিতি। আমি যে সিটটাতে বসেছি, এই সিটটাতে তোমরা দেখতে পাচ্ছ যে ধুলো, একদম ধুলো জমে গেছে। এই দেখো ধুলো। মোটামুটি সিটগুলো ঠিকঠাকই রয়েছে, আর লোকাল ট্রেনের সিট আর কতটা ভালো হবে? চলবে, মোটামুটি চলবে। পরিষ্কার যদি করা হয় তাহলে আরও ভালো হয়, যেহেতু নতুন নতুন প্যাসেঞ্জার এখান থেকে জার্নি করছে। আবার যেভাবে এসেছে ট্রেন সেভাবেই আবার যাচ্ছে, চলে। সাফাইয়ের কোনো ব্যাপার নেই।
বামনার থেকে এটা হলো প্রথম স্টপেজ আবুতারা হল্ট, ঠিক আছে। এরপর নেক্সট স্টপেজ হলো নিউ গীতালদা। এখন ট্রেন নিউ গীতালদহ স্টেশনে এসে পৌঁছলো। তো এভারেজ স্পিড যদি বলি মোটামুটি 70 আপ 74 এরকম স্পিড থাকছে লোকালে, মানে মোটামুটি ঠিক আছে। এখন এসে পৌঁছলাম দিনহাটা, ঠিক আছে। তো দিনহাটা রেলওয়ে স্টেশনে ট্রেনে এখন পৌঁছলো। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে। তো নেক্সট স্টেশন ভেটাগড়ি, না সরি দিনাটা কলেজ হল্ট, এই তারপরে নেক্সট এই স্টেশনটি আসবে, ঠিক আছে। তো চলো। তো ফ্রেন্ডস এখন এসে পৌঁছালাম বামানহাট রেলওয়ে স্টেশনে, ঠিক আছে। তো এরপরে নেক্সট রেলওয়ে স্টেশনটি কোচবিহার। এটাই আজকের মতন এই জার্নির লাস্ট ডেস্টিনেশন আমার, ঠিক আছে। এটা হলো পার্ট 1 এবং পার্ট 2 আমি কোচবিহার থেকে আলিপুরদুয়ার জংশন অবধি রেল জার্নি করবো, ঠিক আছে, এই ট্রেনে, ঠিক আছে। তো মাঝে 1-2টো ভিডিও আসতে পারে, তো সেটা তোমরা কম্প্রোমাইজ করে নিও, ঠিক আছে। চলো।
ফ্রেন্ডস ফাইনালি চলে আসলাম কুচবিহার রেলওয়ে স্টেশনে, লাস্ট ডেস্টিনেশন আমার। ঠিক আছে, তো জার্নি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। কিন্তু সবথেকে বেশি ভালো লাগতো যদি টিকিটটা চেক করতো। লোকাল ট্রেনে তো টিকিট চেক হয় না, খুব হঠাৎ হয়, চেক করলে খুব ভালো লাগতো। ঠিক আছে, তো অনেকে দেখলাম টিকিট না কেটে ট্রেন জার্নি করেছে। এরপর নেক্সট জার্নি এক্সপ্লোর করলে আমি সেটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, টাটা।